হে দর্শক বন্ধুরা, চলে এসেছি একটা ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমি তোমাদেরকে গ্যালিফ স্ট্রিটের কিছু কুকুরের লেটেস্ট কালেকশন দেখাচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আচ্ছা, এবার কুকুরগুলোর নাম কি বলো আগে? কমেডিয়ান আছে। কমেডিয়ান। আর বয়স? 43 দিন। আর প্রাইস কি আছে? 12,000। এটা গোল্ডেন আছে, এটা হোয়াইট আছে। একদম শর্ট সাইজ। এটা কি ছোটই থাকবে না বাড়বে? ছোট বাচ্চা একদম ছোট থাকবে। এর যে হাইট আছে মানে সাইজ আছে এখান থেকে এইটুকু হয়তো বাড়বে। এই বাচ্চা পুরো রাউন্ড হবে, গোল। সেই তো ইয়ের মতো হয়ে গেল, ঠিক আছে। পুরো নাম্বারটা দিয়ে তো 6290318737। তোমারটা আবার দিয়ে দাও। 9903122030। মালটার বাপ মা হেবি সুন্দর। তোমার তো সব কুকুরই পাওয়া যাবে তো? সমস্ত ব্রিড। সেন্ট মিস্ট্রিপ আসছে মঙ্গলবারে, অর্ডার করা হয়েছে। দাম কত? মেলের হবে 18 আর ফিমেলে হবে 16। যাচ্ছি তো দাঁড়াও। তো দর্শক বন্ধুরা, এবার যে কুকুরটা দেখতে পাচ্ছ এটা গোল্ডেন রিট্রিভার, একদম ছোট, 40 দিনের বাচ্চা। এর দাম হচ্ছে 15,000 টাকা। তো কিছু পার্সিয়ান ক্যাটও ছিল, দেখতেই পাচ্ছ। এর দাম শুরু হচ্ছে 10,000 টাকা থেকে শুরু করে 15,000 টাকার মধ্যেই সমস্ত দাম।